সুবিশাল আফ্রিকান সাভানার কেন্দ্রস্থলে লিও নামে একটি শক্তিশালী সিংহ তার অঞ্চলকে করুণা এবং শক্তি দিয়ে শাসন করেছিল তিনি ছিলেন দেশের অবিসম্বাদিত রাজা সোনার মুকুটের মতো প্রবাহিত তার মহিমান্বিত মানি তার গর্জন সমভূমি জুড়ে প্রতিধ্বনিত হয়েছিল একটি শব্দ যা তাঁর রাজত্বের অধীনে বসবাসকারী সকলের জন্য শক্তি এবং সুরক্ষা উভয়েরই ইঙ্গিত দেয় একদিন রাজা জঙ্গল লিও সে সবেমাত্র শেষ করেছিল শিকার এবং একটি হরিণ গ্রাস এবং এখন তার পেট ভরা সে তন্দ্রাচ্ছন্ন অনুভব করল মৃদু বাতাস তাকে গভীরে নিয়ে গেল শান্তির ঘুম শীঘ্রই তার শব্দ জোরে স্নোয়ার শান্ত মাধ্যমে প্রতিধ্বনিত জঙ্গল দূরে নয় দূরে গোড়ায় গাছে বাস করত একটি ছোট দুষ্টু ইঁদুর নাম মোসি মোসি সর্বদা আপছিল কৌতূহলী কিছু মসি উঁকি দিয়ে উঠল তার বাড়ি এবং দেখেছি মহান লিও নিশ্চিন্তে ঘুমাচ্ছে গাছের নিচে মসি ছোট চোখ চকচক করছে উত্তেজনা আমি এত কাছাকাছি ছিলাম না সিংহ সিংহ নিজের কথা ভাবার আগেই মসি পাওয়ার তাগিদ প্রতিহত করতে পারেনি কাছেই সে ছুটে গেল লিওর কাছে বৃহদাকার শরীর প্রথমে চুপচাপ তিপ্তইন যখন তিনি সিংহের ধারে পৌঁছে গেলেন তখন তিনি মসি লাফিয়ে পড়ে সিংহের পিঠে সিংহ তার গভীরে এখনও আলোড়িত হয়নি ঘুম সিংহের স্থিরতা দ্বারা উৎসাহিত দুষ্টু ছোট্ট মোসি লাফাতে শুরু করল লিও এর বিস্তৃত পিঠে উপরে এবং নিচে লিওর ঘাড়ের দিকে তার পথ তৈরি করছে এই মজা মজে যেগো হাপেং এক জায়গা থেকে অন্য জায়গায় কাছাকাছি চলে যাচ্ছে লিওর ঘাড়ে কিন্তু ঠিক যেমন সে পৌঁছেছে লিও এর মোটা ঘাট অন্যের জন্য প্রস্তুত লিওর কান হঠাৎ লাফিয়ে উঠল লিও একটি নিচু গর্জন দিয়ে জেগে উঠল সে কিছু একটা এগিয়ে যাওয়ার সুডসুডি অনুভব করল তার ঘাড মাটি কাঁপছিল তার মতো স্থানান্তরিত মশায় তার ক্ষুদ্র হৃদয় হিমায়িত ধাক্কাধাক্কি করে সে দৌড়াতে গেল কিন্তু তার মধ্যে আতঙ্কিত হয়ে তার ছোট্ট পা পিছলে গেল ওয়েলস ঘন চুল এবং সে গড়িয়ে পড়ল একটি নরম সঙ্গে মাটি অবতরণ ডানউজ বিশাল ফাউস এদার মোসি সিংহকে পালানোর আগেই প্রচণ্ড থালা বাঁধা তাকে ভালো ভালো আমরা এখানে কি আছে সিংহ নিচের দিকে তাকিয়ে গর্জন করল কাঁপতে কাঁপতে তার কণ্ঠস্বর ছিল গভীর এবং একটি ছোট মসি আমার বিরক্তিকর হুমকি ঘুমের ঘোরে মশির দিকে তাকাল চোরাসহ সহ চোখ দয়া করে আমাকে খাবেন না মহারাজ তিনি তার ভয়েস ক্যুইট কাঁপানো আমি না মানে তোমাকে বিরক্ত করার জন্য আমি শুধু খেলছিলাম লিওস তার চোখ শুরু করে ফেলেছে তুমি কি জানো আমি কে আমি তোমাকে একসাথে চূর্ণ করতে পারি আমার থাবা থাবাসোয়াইফ বেচারা মশি এমন কি কম্পিত আরও আমি খুব দুঃখিত তিনি অনুরোধ করেছেন এটা ছিল ভুল আমি প্রতিশ্রুতি দয়া করে আমাকে দিন যাও আপনি যদি আমাকে রেহাই দেন আমি সক্ষম হতে পারে আপনাকে সাহায্য করুন কোন দিন লিও তখন চোখ বুঝে তার হাসির গর্জন হাসতে হাসতে ফেটে পড়ল জঙ্গল ভরাট তুমি আমাকে সাহায্য করো সে হেসে বলল তুমি এত ছোট আপনি আমার জন্য কি করতে পারেন জঙ্গলের রাজা আমি এখনো জানি না মৌস্ট্যামার্ড কিন্তু আমি সবাইকে বিশ্বাস করি কোন ব্যাপার কোন উপায়ে সাহায্য করতে পারেন কিভাবে ছোট লিও এক মুহূর্তের জন্য চিন্তা করল খুব ভালো একটি তিনি তার উত্তোলন বলেন ওয়েবের ক্ষুদ্র শরীর থেকে ফাও আমি আপনাকে দিতে হবে যাও আপনাকে ধন্যবাদ আপনার মহিমা ধন্যবাদ মশি তার পায়ের দিকে ঝাঁকুনি দিয়ে চিৎকার করে উঠল তিনি তার ছোট হিসাবে দ্রুত দূরে স্ক্রয়েড পা তাকে অদৃশ্য করে নিয়ে যেতে পারে তার মধ্যে বর্ত দিন কেটে গেললিওর কথা ভুলে গেল মসি একদিন সে ঘুরে বেড়াচ্ছিল জঙ্গলের ভিতর দিয়ে শিকারের খোঁজে তিনি শিকারীদের দ্বারা পাড়া একটি ফাঁদ মধ্যে হোঁচ তার পায়ের চারপাশে মোটা দড়ি শক্ত করে এবং সে যতই সংগ্রাম করুক না কেন নিজেকে মুক্ত করতে পারেনি আরও তিনি যুদ্ধ দড়ি যত শক্ত হয় সিংহ হয়ে ওঠে হতাশা মধ্যে গর্জন ঠিক তখনই একটি ছোট চিত্র এর প্রান্ত প্রান্তে হাজির এটা পরিষ্কার করা একই মাউস মসে ছিল লিও ফাঁদে করেছিল মসি শুনেছিল লিও গর্জে ওঠে এবং কি দেখতে ছুটে যায় আপনার মহিমা ভুল ছিল মসি কাঁদলেন দড়িতে আতকে থাকা সিংহকে দেখে দাঁড়াও আমি তোমাকে সাহায্য করব সিংহ তোমাকে দেখেছে তার চোখ বিস্ময়ে ভরা আপনি আমাকে সাহায্য করেন তিনি তাদের শেষ কথা মনে রেখে জিজ্ঞাসা করলেন অন্য শব্দ ছাড়া কথোপকথন মসি তার দড়ির কাছে গেল ধারালো ছোট দাঁতে কামড়াতে লাগল পুরু ধীরে ধীরে স্ট্র্যান্স নিশ্চয় দড়ি আলগা এবং কয়েক মিনিট পরে কঠোর পরিশ্রম লিও বিনামূল্যে ছিল লিও উঠে দাঁড়িয়ে তাকাল মোসি এখন সত্য উপলব্ধি করছে ইঁদুরের কথা তুমি আমার ছোট্ট জীবন বাঁচিয়েছ সিংহ মাথা নিচু করে বলল তোমাকে সন্দেহ করা আমার ভুল ছিল আপনি প্রমাণ করেছেন যে এমন কি সবচেয়ে ছোট প্রাণী একটি বট করতে পারেন পার্থক্য মসি সিংহের দিকে তাকিয়ে হাসল তার হৃদয় গর্বে ফুলে উঠছে আমি আনন্দিত আমি আপনার সাহায্য করতে পারে মহিমা সেই দিন থেকে সিংহ এগিয়ে গেল এবং মাউস সেরা হয়ে ওঠে বন্ধু এবং সিংহ কখনো শিখেনি দয়ালু হৃদয়ের শক্তিকে অবমূল্যায়ন করুন প্রাণীটি যত ছোটই হোক না কেন